যমুনার পানি কমায় জামালপুর ও সিরাজগঞ্জে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। আশ্রয়কেন্দ্র থেকে ঘরে ফিরতে শুরু করেছে মানুষ। তবে অপরিবর্তিত আছে ব্রহ্মপুত্রের পানি। যমুনার পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে 24 সেন্টিমিটার কমে বিপদসীমা ছুঁয়ে প্রবাহিত হচ্ছে। আর ব্রহ্মপুত্রের পানি জামালপুর ফেরিঘাট পয়েন্টে গতকালের মতোই বিপদসীমার নিচে রয়েছে। ইসলামপুর, দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ ও মাদারগঞ্জ উপজেলার নিচু এলাকার পানি নেমে যেতে শুরু করেছে। উঁচু স্থানে আশ্রয় নেওয়া মানুষ ঘরে ফিরতে শুরু করেছে। জেলায় পানিবন্দী অন্তত 50,000 মানুষ। নষ্ট হয়েছে 6,500 হেক্টর জমির ফসল। সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ পয়েন্টে যমুনার পানি বিপদসীমার 11 সেন্টিমিটার উপর দিয়ে বইছে। আর কাজীপুরের মেখাইঘাট পয়েন্টে 13 সেন্টিমিটার কমে বিপদসীমা বরাবর রয়েছে। জেলার নিচু উপজেলা কাজীপুর সদর, বেলকুচি, চৌহালি, এনায়েতপুর ও শাহজাদপুরে বাড়িঘর থেকে পানি নামতে শুরু করলেও রাস্তাঘাট ও বিস্তীর্ণ ফসলি জমি এখনও তলিয়ে আছে।